আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এলজির যে ফ্রস্ট যে ফ্রিজগুলো ওগুলো। ভাই একটু দেখান তো এই ফ্রিজটা। এই ফ্রিজগুলো সম্পূর্ণ ফ্রস্ট না, এটাকে বলা হয় সেমি ফ্রস্ট। আচ্ছা আচ্ছা। আর এই ফ্রিজটার উপরে হচ্ছে নরমাল, এবং আপনার এই গ্লাসগুলো হচ্ছে টেম্পার গ্লাস। ও এগুলো হচ্ছে গ্লাস দেওয়া। হ্যাঁ, টেম্পার গ্লাস। গ্লাসগুলো অনেক মজবুত। আচ্ছা আচ্ছা। আর নিচেরটা হচ্ছে, আর নিচেরটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম। তো এটা হচ্ছে বড় প্রয়োগ আপনারা রাখতে পারবেন। আর ডয়ারগুলো অনেক হিউজ বড়, অনেক বড় বড় ড্রয়ার। ডয়ার খুলো ও আবার আপনার এখানে আপনার ইয়ার সিস্টেম আছে। এটা কিন্তু সব জায়গায় থাকে না ভিউয়ার্স, দেখেন সব ফ্রিজে কিন্তু এই জিনিসটা থাকে না। ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন যদি আপনার কাছে আনকমফোর্টেবল। হ্যাঁ হ্যাঁ, আপনার ডয়ার খুলে ইউজ করতে পারবেন। এই জিনিসটা খুবই সুন্দর, এই ফ্রিজটার এই জিনিসটা হচ্ছে একটু ইউনিক লাগলো। আচ্ছা ভাই, এটার প্রাইসটা সম্পর্কে একটু বলেন। এর প্রাইস ৩৮,৯১৫ টাকা এবং ক্যাশ ডিসকাউন্ট হবে ১৮৪৫ টাকা। এটার কম্প্রেসরটা কিসের? এর কম্প্রেসর সবগুলো সেম কম্প্রেসর, 10 ইয়ার্স গ্যারান্টি। ও আচ্ছা। এবং আপনার 1 বছরের পার্টস। আচ্ছা, সামনের যে একটা মেরুন কালারের সেম আপনার ওয়ারেন্টি গিয়ে সবকিছু সেম, শুধু কালারটা ডিফারেন্ট। আচ্ছা, কালারটা ডিফারেন্টের কারণে আপনার প্রাইসটা একটু এটার প্রাইসটা হচ্ছে ৪৫,২২০ টাকা। আচ্ছা, এটা একটু খুলে দেখাই তারপরও সবাইকে কালারটা। এটাও কিন্তু সেম, সবকিছু সেম, শুধু একটু প্রাইসটা কালারের জন্য বেড়ে গেছে। এটার ডিপটাও হচ্ছে সেম। এগুলো হচ্ছে ফ্রস্ট, সেমি ফ্রস্ট। তারপরে ফ্রিজটা ভাইয়া এগুলো একটু বড়। আচ্ছা, এই ফ্রিজগুলো একটু বড়, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। এই ফ্রিজটা হচ্ছে একটু বড়। এটা কি সেমি ফ্রস্ট? এগুলো সেমি ফ্রস্ট। এটা আগেরগুলো হচ্ছে 213 লিটার। আচ্ছা আচ্ছা। হচ্ছে 227 লিটার। এটা হচ্ছে 227 লিটার, একটু বড়, তাই এটার প্রাইসটা একটু বেশি। এই যে এটা মোটামুটি সেম, জাস্ট বড়। সেলফগুলো বেশি। আচ্ছা আচ্ছা, নিচেরটা একটু দেখ। সবগুলো ফ্রিজে এই গ্রেডের প্লাস্টিক ইউজ করা হয়েছে, এবং আপনার টেম্পার গ্লাসটা অনেক দামি গ্লাস। আচ্ছা, না এটা হয় কি অনেক সময় ভেঙে যায় অনেকের। হ্যাঁ, এটা তো ভাঙবে না, এটা টেম্পার গ্লাস অনেক স্ট্রং গ্লাস। আচ্ছা, এই ফ্রিজটা দেখতে আসলেই সুন্দর আর বড়, অনেক এনার্জি সেভিং আছে আপনার। এই দুটো সেম, এই যে আগে যে ফ্রিজটা দেখলাম, এই ফ্রিজটা হচ্ছে সেম, শুধু কালারের ডিফারেন্ট। কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ভাই, একটু বন্ধ করে এটা প্রাইসটা দেখাই দেই। এই যে সামনেরটা ডিজাইনটা অনেক সুন্দর সামনের। এটার প্রাইসটা কত ভাইয়া? ৪৭,৩২০ টাকা। আচ্ছা, ওই সেম ভাবে আপনারা ইনস্টলেশন করতে গেছে। আচ্ছা, এরপরে বলেন। আমাদের প্রত্যেকটা ফ্রিজ মানে সেম কন্ডিশন, টার্মস এন্ড কন্ডিশন সবগুলোর সাথে সেম। আপনার 6 মাস আমাদের কাছ থেকে ইনস্টলেশন নিতে পারবেন 0% ইন্টারেস্ট এবং ডাউন পেমেন্ট করে। তো ডাউন পেমেন্টের ক্ষেত্রে একটু কন্ডিশন আছে, সেক্ষেত্রে কোম্পানির যে সর্বনিম্ন যে রেটটা এটা আপনাকে বিয়ার করতে হবে, আর কোম্পানির শর্ত প্রযোজ্য থাকবে তখন। তবে এখানে আপনার বাড়তি কোনো টাকা নেওয়া হবে না 6 মাসের জন্য। থ্যাংক ইউ ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখার আগে।